নমস্কার, কেমন আছেন সবাই? আমি তুষার, আপনারা দেখছেন পোল্ট্রি ইনফো বাংলা। বন্ধুরা, অনেক দিন পর ভিডিও বানাতে চলে এলাম। আমি লাস্ট ভিডিও বানিয়েছিলাম যখন মুরগির বয়স ছিল 10 দিন। আজকে মুরগির বয়স হচ্ছে 26 দিন, এবং 26 দিনে মুরগির কী কন্ডিশন, কী মেডিসিন খাইছি সেই সম্বন্ধে ভিডিওটা বানাচ্ছি। তার আগে সকলকে বলে রাখি শারদীয় শুভেচ্ছা। যদিও দুর্গাপুজো এবং লক্ষ্মী পুজো শেষ হয়ে গেছে, আজকে 12 তারিখ ভিডিও বানাচ্ছি আমি। তো সবাইকে শারদীয় শুভেচ্ছা। আশা করি আপনাদের দিনগুলো খুব ভালোভাবে কেটেছে, আমারও খুব ভালোভাবে কেটেছে, আপনারা খুব এনজয় করেছেন। তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, এই সময় আমার ফার্মে কিন্তু টেম্পারেচার খুব হাই, কারণ 3-4 দিন ব্যাপী খুব প্রচণ্ড গরম পড়ে, সেই জন্য খুব মোর্টালিটি হয়েছে। এক এক দিনে 3-4টে করে মোর্টালিটি হয়েছে। যেহেতু পাখির বডিটা একটু বেশি, আজকে ওজন করেছিলাম, পাখির বডি ওয়েট এসছে 1300+, 26 দিনে 1300+ বডি ওয়েট এসছে, এবং এফসিআর এসছে 1.35 আসছে। তো যাই হোক, মুরগির বডি খুব ভালো, সেই একটু বডিটা বেশি, এবং গরমের জন্যে এক সময় টেম্পারেচার 37 ডিগ্রি পর্যন্ত চলে যাচ্ছিলো। কিন্তু সেই সময় আমি পাখাও চালিয়েছি, স্প্রিংকলার অন করি, তবুও বিকেলবেলা কিছু মুরগি ট্রেস খাওয়ার পর বিকেলবেলা সন্ধ্যেবেলা মোর্টালিটিটা একটু হয়েছে। টোটাল মোর্টালিটি আজ পর্যন্ত হয়েছে 31 পিস। এতটা হতো না, তো এই গরমটার জন্য মোর্টালিটি একটু বেশি হয়েছে। আমি হয়তো ঠিক মতন পরিচর্যা করতে পারিনি গরমের সময়। আমার গরমে সাধারণত মুরগি মরে না, যেহেতু আমার স্প্রিংকলার আছে এবং চারিদিকে ফার্মটা খোলা রেখে দিই, এবং হাওয়াও ঠিক বইছিল। তবে গরমের জন্য 2-1টা মুরগি কেটেছে। তাছাড়া আমি কোনো মেডিসিন ইউজ করছি না, এবং সকালে খালি ইলেকট্রলটা ইউজ করছি। আমি কাল পরশু থেকে একটা মেডিসিন ইউজ করবো, সেটা হচ্ছে হাই প্রফিট বা ওষুধ পাওয়া যায়, সেটা হচ্ছে এনজাইম। মানে এদের যে খাবারটা খাচ্ছে সেই খাবারটাতে ভালোভাবে হজম হয়, সেই জন্য একটা এনজাইম ইউজ করব, এবং পারলে ছানার জলও ইউজ করব। ছানার জলে প্রচুর পরিমাণে এনজাইম আছে। আমি আগেও ভিডিও বলেছি যে ছানার জল খালে কিন্তু পাখির এনজাইম শক্তিটা বেড়ে যায়, ফলে যে খাবারটা খাবে সেই খাবারটাই কিন্তু পাখি সেটা বডি ওয়েটে পরিণত করে দেবে। তবে এফসিআরটা ভালো থাকবে। সেই জন্য যদি পারেন, আপনাদের পাখির বয়স যদি অ্যাবভ 27-28 ডেজ হয়ে যায়, তখন থেকেই কিন্তু ছানার জল, গ্রোজাইম বা কার্মোজাইম রাত্রে খাওয়াতে পারেন, 1000 পাখিতে 200 ml করে। এগুলো খাওয়ালে কি পাখির হজম শক্তিটা ভালো হয়ে যায়। তাছাড়া অন্য কোনো রকম ডিজিজ থাকলে তার উপর আপনি মানে মেডিসিন ইউজ করতে পারেন। আমার ফার্মে কোনো রকম ডিজিজ নেই। আমি পুজোর সময় খালি একবারই স্প্রে করেছিলাম, তার আগে তো স্প্রে করেছিলাম, পুজোর সময় পাইনি বলে আমি একবারই স্প্রে করেছিলাম। তাই স্প্রে করাটা মোটামুটি বন্ধ রেখেছি, কারণ কোনো রকম ডিজিজ নেই। আমার সিআরডি আসেনি, মুরগির চিকচিক আওয়াজটাও নেই। হ্যাঁ, হালকা লুজ ড্রপ হচ্ছে, তার জন্য আমি কিন্তু হাই প্রফিটটা কাল থেকে শুরু করে দেব। তাছাড়া স্পেশাল কোনো মেডিসিন নেই। হ্যাঁ, আমি আরেকটা ইউজ করতে পারি, সেটা হচ্ছে কিছু মুরগির পা সরু লাগছে, মানে শুকনো লাগছে, অর্থাৎ ইকোলাইয়ের সমস্যাটা হতে পারে। সেই জন্য চেষ্টা করব আমার সুপারভাইজারকে বলে আমি রাত্রে তুতে ভিনেগারের ডোজটা আরেকবার শুরু করতে চাই। তবে এই বড় বয়সে তুতে ভিনেগার দিলে মোটামুটি 1 লিটার জলে 3 ml দিতে হয়, মানে 100 লিটার জলে 300 ml তুতে ভিনেগার ইউজ করলে কিন্তু এই যে কিছু পাখি পা দেখবেন শুকনো লাগছে, এই বড় বয়সেও কিন্তু শুকনো লাগে, ওটা ইকোলাইয়ের সমস্যা। তো ওটাকেও দিতে পারেন। তবে ওটা দেওয়ার পরে কিন্তু লিভার টনিক অবশ্যই চালাবেন। আমি কিন্তু 3 দিন যদি তুতে ভিনেগার চালাই, তারপর কিন্তু লিভার টনিকটা অবশ্যই চালাবো। লিভার টনিকের সাথে হালকা গ্রোথ প্রমোটার যেটা হবে, আপনি জিপ্রোমিন বলুন বা আরও কিছু বলুন, সেই গ্রোথ প্রমোটার একবারই ইউজ করে দেবো, ফলে পাখিটা যেটুকু খাবে সেটুকুই বডি দেবে। তাছাড়া আমার ফার্মে সেরকম কোনো বড় ডিজিজ নেই। কারণ এবারে মোর্টালিটিটা সামান্য বেড়েছে, কারণ আগের বার তো মোর্টালিটি টোটাল ছিল 39 দিনে মাত্র 37টা, এবারে কিন্তু 26 দিনে 31টা হয়ে গেছে। জানি না ভবিষ্যতে কী হবে, তবে এবার থেকে আমি কেয়ার নেবো, যেহেতু আমি আর কোনো রকম কাজের চাপ নেই, ফার্মেই থাকেই। তো সেই হিসাবে মুরগিটা পরিচর্যা করব। আর তাছাড়া আজ থেকে ওয়েদারটা সুটেবল হয়ে গেছে, হালকা বৃষ্টিও হয়েছে, আজ থেকে ওয়েদার নরম আছে। এখন টেম্পারেচার 29, হিউমিডিটি হচ্ছে 56। তো ওয়েদারটা খুব ভালো আছে, তাই পাখি খুব হালকাভাবেই আছে। তো আগ্রাও মোটামুটি পরিষ্কার আছে, আগ্রা খারাপ বলবো না, আগ্রা পরিষ্কার আছে, আগ্রা অতটা ড্যাম্প হয়নি। আগ্রা এখনও পর্যন্ত আমি 7-8 দিন নাড়তে পারবো, হয়তো 35 দিন পর্যন্ত আগ্রা নাড়তে পারবো। এবং 35 দিন আগ্রা ভালো থাকলে মুরগির বডি ওয়েটটা খুবই ভালো আসবে। এবং বলে রাখবো, এই মুরগির লিফটিংটা কিন্তু কালী পুজোর পরের দিন, অর্থাৎ দীপাবলির পরের দিন, ভাইফোঁটার আগের দিন লিফটিং হবে, এরকম একটা টার্গেট নিয়ে চলছি আমি। তো বডি ওয়েটটা এখনও পর্যন্ত ঠিক আছে। তো আজকের ভিডিওটা এইটুখানি। অনেকে কমেন্ট করছেন যে ছানার জল খায় ঠান্ডা লাগবে কি না। তো ছানার জল খায় ঠান্ডা লাগবে না, ওটা কোনো ঠান্ডা লাগার কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, কিছু লিভার টনিক আছে, কাঁচা জলে খাওয়ারে ডিঙ্কারে খালে ঠান্ডা লাগার ভয়টা থাকে। তো আজকের ভিডিওটা এইটুখানি, আর ভিডিওটা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, পাশে থাকার জন্য ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। টাটা।